দিনটি শুরুই হয়েছে ঘন মেঘময়তা আর ঘোর বর্ষণ নিয়ে। শ্রাবণ তার সারা গায়ে গায়ে কাজল শাড়ি জড়িয়ে এসেছে আমার আপন শহরে। আমি একজন উজ্জ্বল নারীকে জানি, যে আষাঢ় আর শ্রাবণের কৃষ্ণবরণ মেঘ এবং রাধার মতো আকাশ চেরা বিদ্যুল্লতা দেখে আবেগে বিহ্বল হয়ে পড়ে। যখন বৃষ্টি পড়ে রিমঝিম কিংবা ঝমঝমিয়ে, তখন তার হৃদয়ে সেতারের ঝালা, রক্তে রবীন্দ্রনাথের গানের তন্ময়তা, বহু যুগের ওপারে বাংময় স্তব্ধতা। সে যখন জানালা দিয়ে বাইরে তাকায় সবুজ লনে, ফুল গাছের পাতায় বৃষ্টিধারা দেখে, ওর মনে পড়ে যায় কবেকার কোন শূন্য মন্দিরের কথা। মনে পড়ে সত্য যৌবনের প্রথম শাড়ি পরে কেমন নেচে উঠেছিল বৃষ্টিময় দুপুরে, খোলা ছাদে নিজের অজান্তে ওর কণ্ঠে পল্লবিত হয়েছিল বর্ষার মেঘমন্দ্রিত গান। বর্ষা আন্দোলিত সেই নারী তার শূন্য মন্দিরে বসিয়েছে যে কবিকে বৃষ্টিধারায় ভেজা পাতার ঘ্রাণে সেও মোহিত। কিন্তু দীর্ঘকাল পুরনো শহরে বসবাস হেতু বর্ষার উদগ্র মাতলামি তার অসহ্য ঠেকে। শহর ভাসানো কলুষিত জল উজিয়ে হেঁটে আসা যাওয়ার পথের স্মৃতি তার মুখ আর মন ম্লান করে দেয় আজও। আকাশ মেঘে ঢাকা, তুমুল জলধারা দিচ্ছে ধুয়ে আজ শহরটিকে। ভেজা দুপুরে দেখি পথিকহীন পথ, কাকেরা আশ্রয় খুঁজছে। গহন বর্ষার ছায়া মেদুর গান গুঞ্জরিত মনে, শূন্য মন্দির এবং কেমন হাহাকার বুকের প্রান্তরে বইতে থাকে হু হু রাত্রে। যখনই কোনো, তবু আষাঢ়ের কিংবা শ্রাবণের মেঘের ঘটা হৃদয়ে ব্যাকুলতা সৃষ্টি করে আজও হঠাৎ চুপিসারে একলা ঘরে বাইরে চেয়ে থাকি। আকাশ জুড়ে তার মুখের ছায়া দেখি, অথচ আমার এ বয়সে নেহাত বেমানান এমন ব্যাকুলতা সত্যি। কিন্তু বর্ষার এমনই মোহময় প্রভাব হায় ছোট পড়ার গৃহকোণে দেখছি আমার এই একাকিত্ব, আর আমি বসেছি মুখোমুখি নিশ্চুপ। শ্রাবণ ধারা মনে জাগায়
তাকে কাছে পাওয়ার স্বাদ এই নিমেষে। আমার বাসনা কি ছিন্ন পত্রের মতোই ভেসে যাবে।